আজ আমরা যাব পর্যটকদের স্বপ্নের নগরী গোয়া, যেখানে সবুজ পাহাড় মিশে আরব সাগরে আর বিভিন্ন চেনা অচেনা সৈকতকে ঘিরে এই ছোট্ট রাজ্যটির গল্প জানতে আমাদের গোয়া ব্লগ। এরকম কিছু অজানা সকালের গল্প, অজানা সৈকতের গল্প নিয়ে চলুন শুরু করি আমাদের গোয়া ব্লগ। এই ব্লগের প্রথমটা শুরু আমাদের চেনা হাওড়া স্টেশন থেকে। রাত 11:30 নাগাদ অমরাবতী এক্সপ্রেসে আমরা রওনা দিই ভাস্কো ডা গামার উদ্দেশ্যে। প্রায় 40 ঘন্টার জার্নি, প্রায় 5টা রাজ্য পেরিয়ে আমাদেরকে পৌঁছাতে হবে গোয়া। এছাড়া ফ্লাইটেও পৌঁছানো যায় গোয়া, তবে বাঙালি যদি পকেটের খরচ বাঁচাতে, আমাদের মতো মধ্যবিত্ত বাঙালি যদি আমরা ট্রেনে যেতে চাই, তাহলে সেই ট্রেনের অভিজ্ঞতা ঠিক কেমন হয়, কতটা রোমাঞ্চকর হতে পারে, কতটা সুন্দর হতে পারে, অনেকক্ষণের জার্নি হলেও জার্নিটা যে কতটা ভালো লাগার হতে পারে, সেটা দেখানোর জন্যই আজকের আমার এই ব্লগটা। এই ব্লগ ভিডিওটা পুরোটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। প্রায় একদিনের জার্নি করে যখন একটু একঘেয়েমি ফিল করছি, ঠিক তখনই কিন্তু প্রকৃতি একটু অন্য রকমভাবে ধরা দিচ্ছে আমাদের সামনে। এখন আমরা পৌঁছেছি ক্যাসেল রক স্টেশনে। এই স্টেশনের পর থেকেই আমাদের জার্নিটা রোমাঞ্চকর হতে শুরু করে। পাহাড়ের বুকে একটা ছোট্ট স্টেশন, তো পাহাড়ের গা বেয়ে যখন ট্রেনটা চলেছে, তার সাথে চায়ের মজা নিতে নিতে আমরাও এগিয়ে চলেছি। এর থেকে ভালো আর কি হতে পারে বলুন? বাইরে দেখছি পাহাড়, আর ভিতরে ট্রেনে বসে আমি যদি চা খাই, তার থেকে সুন্দর মুহূর্ত তো আর কিছু হতে পারে না। দেখুন কেমন সুন্দরভাবে আমাদের ট্রেনটা এগিয়ে চলেছে পাহাড়ের গা বেয়ে। এই রোমাঞ্চকর অভিজ্ঞতার সাক্ষী থাকতে আমি তো বলবো, জীবনে একবার হলেও হাওড়া টু গোয়া ট্রেন জার্নি করুন। এরকম পাশে কিছু ছোট ঝর্ণা দেখতে দেখতে আর একের পর এক টানেলের মধ্যে থেকে ট্রেনটা কিন্তু এগিয়ে চলেছে। এই টানেলের মধ্যে থেকে যাওয়ার অভিজ্ঞতা যথেষ্ট রোমাঞ্চকর, তাই তো আমি বলবো জীবনে একবার হলেও ট্রেনে যাওয়ার অভিজ্ঞতাটা নেবেন গোয়াতে।
এখানে ভয় পাবেন না, আমরা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, তাই সবাই একটু বেশি এক্সাইটেড। এইভাবে একের পর এক টানেলের ভিতর থেকে আমরা পার করছি আর অপেক্ষায় আছি কখন দুধসাগর ওয়াটারফলসটার দেখা পাবো। আর পাশে দেখুন পাহাড়টা ঠিক কতটা সুন্দর, আর কতটা উপরে আমরা উঠে এসেছি এই সাইডটা দেখলে বোঝা যায়। আবার একটা টানেলের মধ্যে ঢুকতে চলেছে আমাদের ট্রেন। কি অপূর্ব সুন্দর অভিজ্ঞতা, সেটাই শেয়ার করছি এখন আপনাদের সাথে। কি মারাত্মক সুন্দর রাস্তা না? এই টানেলটা মনে হয় অনেকটাই বড়। আমরা এখনো টানেলের মধ্যে আছি, টানেল থেকে বাইরে সবে বেরোতে শুরু করেছি। একের পর এক টানেল, এইরকম টানেল এর মধ্যে দিয়ে যাওয়ার অভিজ্ঞতা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবারে চলে এসেছে আমাদের বহু প্রতীক্ষিত দুধসাগর ওয়াটারফলস, সেই চেন্নাই এক্সপ্রেসের স্পেশাল দুধসাগর ওয়াটারফলস। সেই রাস্তা দিয়ে আমরা চলেছি। যেহেতু এখন শীতকাল, তাই জলের স্রোত ততটা নেই, একটু হলেও কমে গেছে। পেলাম আমরা দুধসাগর ওয়াটারফলস। এর পরেও আমরা অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে পাহাড়ের গা বেয়ে এগিয়ে চলেছি গোয়ার উদ্দেশ্যে। আমাদের গন্তব্য মডগাঁও স্টেশন। টিকিট আমাদের ভাস্কো ডা গামা পর্যন্ত থাকলেও আমরা ডিসাইড করি মডগাঁও স্টেশন নেমে গাড়ি করে গোয়া পৌঁছাবো। এরকম সুন্দর রাস্তার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনারা যারা অনেকেই ভাবেন যে গোয়া ট্রেন জার্নি, এতক্ষণে ট্রেন জার্নি কেমন হতে পারে, যাব কি যাব না, হয়তো ফ্লাইটেই যেতে হবে, তাদের জন্য থাকলো আজকের ভিডিওটা। এরপরে আমরা পৌঁছে গেছি মডগাঁও স্টেশনে। মডগাঁও স্টেশনে আমরা একটা গাড়ি ভাড়া করে চলে যাব গোয়ার উদ্দেশ্যে। এখন আমাদের গন্তব্য নর্থ গোয়া। আমরা
যাব নর্থ গোয়া। নর্থ গোয়ার কালাঙ্গুটে বিচের কাছেই আমাদের হোটেল বুক করা আছে, আমরা সেখানেই পৌঁছানোর উদ্দেশ্যে গাড়ি ভাড়া করেছি। আপনারা যদি গোয়া আসেন অমরাবতী এক্সপ্রেসে, তবে আমি বলবো ভাস্কো ডা গামা স্টেশনে না নেমে মডগাঁও স্টেশন নেমে যান, কারণ মডগাঁও স্টেশন থেকে সাউথ গোয়ার যে কোলভা বিচ সেটাও কাছে। যদি আপনি সাউথ গোয়া যেতে চান তাহলেও মডগাঁও স্টেশনটা প্রেফার করতে পারেন, আর যদি আপনি নর্থ গোয়া যেতে চান তাহলেও আমি বলবো মডগাঁও স্টেশন নেমে যাওয়াটাই বেটার। কেননা ভাস্কো ডা গামা পৌঁছাতে মডগাঁও থেকে মোটামুটি 1 ঘন্টা আরও বেশি লেগে যাবে, তো সেই সময় আমরা গাড়ি করে ততক্ষণে আমরা নর্থ গোয়া পৌঁছে যাব। এখানে আমরা আগে থেকে বুক করে রাখা হোটেলে চেক ইন করলাম। হোটেলটা প্রথমে দেখে নিলাম, মোটামুটি তখন একদম সিজনের টাইম, তো তেমন হোটেল পাইনি। কাছাকাছির মধ্যে যেমন পেয়েছিলাম, হোটেলের রুমটা একটু বড় দেখে নিয়েছিলাম, যেখানে ফ্রিজ আছে, রয়েছে টিভি, আর যেটা আমার সবচেয়ে বেশি প্রয়োজন বাথরুমটা একটু পরিষ্কার কিনা দেখে নিলাম। তো একটু ফ্রেশ হয়ে হোটেলে আমরা বেরিয়ে যাই সি বিচের উদ্দেশ্যে। তখন সন্ধ্যা হয়ে গেছে, তাই গোয়ার নাইট লাইফ শুরু হয়ে গেছে। গোয়ার নাইট লাইফও কিন্তু বেশ এনজয় করার মতো, যদি আপনারা বন্ধুবান্ধব নিয়ে আসেন বা কাপেল আসেন। এই লাইফটাও একটা দেখার মতো, কারণ আমাদের কাছে এটা একটু অচেনাই বটে। এখানে সি বিচের ধারে ক্যান্ডেল লাইট ডিনারটাও সেরে ফেলতে পারেন। আমার গোয়া ব্লগের পরবর্তী পর্ব দেখতে পরবর্তী ভিডিওগুলোর সাথে থাকবেন। আর গোয়া কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কিভাবে কম খরচে গোয়া ঘুরতে পারেন তার পুরো ডিটেলস আমি ভিডিওতে দিয়ে দেবো।